ডিকম্প্রেস করে ডিকম্প্রেশন আমরা লুজ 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 নিঃশ্বাস নেন নিঃশ্বাস নেন নিঃশ্বাস নেন বিউটিফুল লুজ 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 নিঃশ্বাস নিন শরীর শক্ত করবেন না পারফেক্ট এক্সিলেন্ট গতকালকে থেকে আমি আর মানে ঘাড় নাড়াতেই পারছি না। ভালো স্যার একটু মুভমেন্ট করে একটু হ্যাঁ অনেক বেটার। আমি তো মানে হাতটাও তুলে পারছিলামই না, এর বেশি তুলতে পারছি অনেকটা। তাহলে আপনি কি এই অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে স্যাটিসফাইড? হ্যাঁ ডেফিনেটলি স্যাটিসফাইড। থ্যাংক ইউ স্যার। আপনার ভগবানের মতো টাচ বেঁচে থাকুক। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ সো মাচ। নমস্কার, আমি ডক্টর পিএস নিয়োগী, অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক তথাগত ভট্টাচার্য স্যার। স্যারের খুবই প্রবলেম দেখে হচ্ছে, কি প্রবলেম হচ্ছে একটু স্যারের কাছে শুনবো, তারপর আমরা ট্রিটমেন্ট। স্যার কি প্রবলেম হচ্ছে একটু আমাদের একটু বলুন। আমি তো অনেক দিন ধরেই যেটা হতো আমার, যে আমি একটু ঘাড়টা ধরুন কোনো কাজ করার পর একটু স্ট্রেচ করতে গেলাম, যেটা সাধারণত লোকে করে থাকে, তারপরেই না আমার মনে হতো যেন শর্টকা লেগেছে, কিন্তু এটা ঘন ঘন হচ্ছিল। আচ্ছা, এইবারে যেটা হয়েছে এটা আমার গত মোটামুটি 8 দিন, আর 8 দিন ধরে শর্টকাই ছিল। গতকালকে থেকে আমি আর মানে ঘাড় নাড়াতেই পারছি না। প্রায় রাত্রিবেলা একবার উঠতে বুঝতে পারিনি, রাত্রিবেলা উঠে পড়তে গিয়ে দেখলাম এখানটা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। আচ্ছা, তারপর না পাচ্ছি পাশ ফিরতে, না পাচ্ছি ঘাড় ঘোরাতে, এরকম কিছুই হচ্ছে না। ভীষণ যন্ত্রণা। এবার জানি না কি কি। আচ্ছা, আমরা দেখছি, আমরা যেটা দেখতে পাচ্ছি স্যারের কিন্তু এত ব্যথা হচ্ছে, উনি যে কথা বলতে যে ন্যাচারাল মুভমেন্টটা থাকে, উনি কিন্তু কোনো রকমই মুভমেন্ট করতে পারছেন না নেক। উনি যখন বাইরে দিয়ে এলেন তখনও দেখলাম একটা রোবোটিক পুরো উনি যে মুভমেন্ট আমরা করি, মুভমেন্ট কোনো দিকেই হচ্ছে না, ডাইনে বাঁয়ে কোনো দিকে মাথা ঘোরাতে পারছে না। তো আমরা সেটা ডিটেলস অ্যাসেস করে দেখব কি প্রবলেম হচ্ছে, তারপর আমরা ট্রিটমেন্ট করব সঙ্গে। স্যার একটু এই বাঁ দিকে দেখুন একটু স্যার। লাগছে স্যার, লাগছে এখানে ব্যথা, উনি ঘোরাতে পারছেন না, স্প্যাজম হয়ে আছে, এইগুলো লাগছে সব। হ্যাঁ হ্যাঁ, ওনার এদিকে পুরো আপার ট্র্যাপিজিয়াস এর সঙ্গে সঙ্গে লিবাটাস স্ক্যাপুলি, স্প্লিনিয়াস ক্যাপিটিস, এগুলো সব ব্যথা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লোয়ার সার্ভাইকেলে আর নাড়াতে গেলেই টান লাগছে ভীষণ। কোনো দিকে ওপরে তাকাতে পারছেন স্যার? এগুলো সবই ব্যথা এগুলো হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। স্প্লিনিয়াস ক্যাপিটিস, স্প্লিনিয়াস সার্ভিসিস, সব সাবঅক্সিপিটালি সব মাসেল খুবই সিভিয়ারলি এখন স্প্যাজম অবস্থায় রয়েছে। ওনার একটা যেটা আমরা এই পোর্শনটা ব্যথা লাগছে, তো এই যে লোয়ার সার্ভাইকাল সিটি জাংশনে ওনার খুব ব্যথা হচ্ছে। সার্ভাইকালের এই যে সার্ভাইকাল 7 থোরাসিক স্টার্ট আর লোয়ার সার্ভাইকাল একদম C6 C7 গোটাটাই খুবই স্প্যাজম হয়ে আছে। ডেফিনেটলি একটা কিছু ওনার ডিস্কের সমস্যা এখানে হয়ে আছে। আমরা একটু ডিটেলস মাসল রিলিজ করব, তারপর কী কী ট্রিটমেন্ট করব আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমরা নন ওয়েট বিয়ারিং পজিশনে স্যারের মাসলগুলো সব রিলিজ করছি। এক্ষেত্রে আমরা কিন্তু প্রথমেই পারকাশন গান আমরা যেটা ইউজ করতে পারছি না। ওনার এত ব্যথা, উনি সেটা প্রথমেই অ্যালাউ করতে পারছেন না, এত তীব্রতা ওনার ব্যথা রয়েছে। আমরা এটা ম্যানুয়ালি প্রথমে যতটা পারবো রিলিজ করব। সার্ভাইকোথোরাসিক জাংশন, তার সঙ্গে C6 C7 লেভেলেও একটা ডিস্কের প্রবলেম ডেফিনেটলি হয়েছে। স্লোলি আমরা একটু করে মুভমেন্ট পাচ্ছি, মাসল স্প্যাজম যত ছাড়ছে। হ্যাঁ, একটু হবে, আপনি নিঃশ্বাস নেবেন, একটু অ্যাডজাস্ট, প্রথম অ্যাডজাস্টটা হয়ে গেলেই আপনি অনেকটা রিলিফ পেয়ে যাবেন। মাথাটা একদম লুজ রাখবেন স্যার, ছেড়ে দিন পুরো। লুজ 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 নিঃশ্বাস নেন নিঃশ্বাস নেন নিঃশ্বাস নেন, বিউটিফুল। নিঃশ্বাস নেন। ব্যথা লেগেছে খুব বেশি? না না, ঠিক আছে, দেখবেন অনেকটা রিলিফ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লুজ রাখুন, অনেকটা রিলিফ হয়ে যাবে, অনেকটা বেটার ফিল করবেন। লুজ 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 লুজ
নিঃশ্বাস নিন, শরীর শক্ত করবেন না। পারফেক্ট, এক্সিলেন্ট। এটা আমরা এখন প্রথমে একটা বেসিক অ্যাডজাস্ট, আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্ট করেছি, খুব সুন্দর রিলিফ হয়েছে, একটু উনি আরাম পেয়েছেন, কিন্তু একদম লোয়ার সার্ভাইকাল লেভেলে একটু এখনও ওনার কম্প্রেশন রয়েছে। আমরা এটা ওয়াই স্ট্র্যাপ ডিকম্প্রেশন করছি, করে ডিকম্প্রেশন আমরা পারফেক্ট। আমরা অ্যাডজাস্ট অনেকটাই করেছি, ডিকম্প্রেশন হয়েছে, মাসেল রিলিজও হয়েছে। এখন যেটা কিছু ডিপ মাসেলে আরও স্ট্রেন রয়েছে, আমরা সেটাকে একটু আই স্টিম দিয়ে রিলিজ করব। নিয়াস সার্ভিসিস অ্যাজ ওয়েল অ্যাজ ক্যাপিটিস, সঙ্গে সঙ্গে সেমিস্প্যানালিস, এদিকে আপার ট্রাপিজিয়াস, সামনের দিকেও একটু স্প্যাজম হয়ে আছে, যদিও এখন অনেকটাই রিলিজ হয়েছে। আগের থেকে ব্যথাটা কম লাগছে তো স্যার? অনেকটাই রিলিফ পাবেন উনি। বারবার এখানে হয় এই জায়গাটা, একটু ওদিকে সাহেব ঘুরিয়ে নিত মাথাটা। হ্যাঁ, ব্যথা লাগছে এগুলো, একটু লাগবে, একটু নিঃশ্বাস নিন। শেষ হয়ে গেছে আমাদের, মনে হচ্ছে মুভমেন্ট আমরা বেশ ভালো। স্যার একটু মুভমেন্ট করে একটু। হ্যাঁ, অনেক বেটার। আমি তো মানে হাতটাও তুলে পারছিলামই না, এর বেশি তুলতে পারছি অনেকটা, হাত একটু ঘুরতে পারছি। এই মুভমেন্টগুলো কিন্তু আমরা শুরুতে কোনো মুভমেন্ট এগুলো পাইনি, ওনার কিন্তু অলমোস্ট রোবোটিক ছিল। বাহ, খুবই সুন্দর, এখন অলমোস্ট অনেকটাই ভালো। আমি তো ভেবেছিলাম যে না না সেরকম কিছু না, সম্ভবই হবে না, এমন ভয় লেগে। তাহলে কি এখন আগের থেকে ভালো ফিল করছেন? অনেক ভালো, আমার কাঁধটা তো ফিল করছি নিচু হয়েছে। হ্যাঁ, একটা এরকম হয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্প্যাজমের জন্য এগুলো হয়েছে। অনেক ফ্রি লাগছে, জায়গাগুলো অনেক নরম লাগছে, শক্ত হয়ে গেছিল পুরো। ঠিক আছে, হাত পা নাড়তে পারছি, এমনকি আমি শোয়া থেকে উঠেও পড়তে পারলাম নিজের জোরে। হ্যাঁ, আমি একটুখানি নড়লেই আমার সমস্যা হচ্ছিল, মানে প্রচন্ড যন্ত্রণা করছিল। আচ্ছা, তাহলে আপনি কি এই অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে স্যাটিসফাইড? ডেফিনিটলি স্যাটিসফাইড। থ্যাংক ইউ, থ্যাংক ইউ স্যার। আপনার ভগবানের মতো টাচ। না না, বেঁচে থাকুক। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ সো মাচ। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে উনি কিন্তু প্রচণ্ড সিভিয়ার প্রবলেম নিয়ে এখানে এসেছিলেন। যখন আজকে এসেছিলেন তখন উনি এই মুভমেন্টগুলো কিন্তু কোনোটা করতেই পারছিলেন না। এখন উনি ওনার হাসি মুখ দেখি বুঝতে পারছেন খুবই ভালো, পেন থেকে অনেকটাই বেরিয়ে এসছেন, মুভমেন্টও অনেকটাই করতে পারছেন। কয়েকটা সেশন ওনার চলবে যাতে যে স্প্যাজমটা এখন আছে সেটা আবার না ধরে নেয়। আমরা সেই রকম ওনার জন্য কিছু কাস্টম মেড কিছু এক্সারসাইজ, কিছু স্ট্রেচেস ওনাকে আমরা বলে দেবো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিকে কিন্তু কোনো রকম ওষুধ মেডিসিন কিছু ইউজ না করে খুব সুন্দরভাবে কিন্তু আমরা মানুষের সেবা করতে পারছি। উনি অনেকটাই এখন ব্যথা থেকে বেরিয়ে আসতে পেরেছেন, উনি খুবই খুশি। আপনাদের যদি আপনাদের বা আপনার কোনো প্রিয়জনের যদি এরকম কোনো মাস্কুলোস্কেলেটাল প্রবলেম থাকে, মাস্কুলোস্কেলেটাল প্রবলেম মানে আমি আগেও বলেছি মাসেলের প্রবলেম, বোনের প্রবলেম, লিগামেন্টস, জয়েন্ট, ক্যাপসুল যে স্ট্রাকচারগুলো আছে আমাদের, সেরকম কোনো প্রবলেম থাকে, কোনো ব্যথা থাকে, কোনো ডিসঅর্ডার থাকে, তাহলে অস্টিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিক কিন্তু আপনারা একবার নিশ্চয়ই সেটা ট্রাই করে দেখবেন। কোনো রকম সাইড এফেক্ট থাকে না, কোনো ওষুধ থাকে না, মেডিসিন ছাড়া, সার্জারি ছাড়া কিন্তু একটা অন্যরকম সাবস্টিটিউট ট্রিটমেন্ট, খুব ভালো রেসপন্স পাচ্ছে মানুষের। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন। থ্যাংক ইউ।